সামান্য নহে রাজা ও লোকের বলি ও রাজা রাম তোমার সামান্য সীতা তোমা মানবী নহে রাজা রাজ রাজ্যে সুধরি তেজ্য করে শিব বলেন শ্মশান বাসী পরে আমি শুনতে পেলাম আমার সখী পিতা সেই পরপারে চলে গেছে। পিতা মৃত্যুর সময় কতজনকে কেঁদে কেঁদে সেদে সেদে বলেছিল, রাম আমার জ্যেষ্ঠ পুত্র, রামকে আমার বড় দেখতে ইচ্ছা করে, তোমরা একটিবার আমার রামকে দেখো। পিতার শেষ ইচ্ছাটা পূর্ণ হলো না। পিতাকে আমি শেষের পুরামটাও জানাতে পারিনি। ভাই পিতা মাতা দেখি বিবিষ। মহারাজ রামস্য দৈতাপত্তি শৈল যদি নজেত বিনাশ উদ্দেশ্যরা সর্বেচ রাক্ষস। রামের প্রিয়তম পত্নী সীতাকে যদি রামকে ফিরিয়ে না দেন, আপনার রাক্ষসানা কিন্ন লঙ্কা বিনাশ হয়ে যাবে।
দশরথে মৈথিলে পদিয়তম, দশরথের পুত্রকে মিথিলার রাজদণ্ডী সীতাকে অর্পণ করল। রাবণ বলেছেন, মন্দোদরী তুমি পুনঃ পুনঃ আমাকে কি শেখাতে এসেছো? রাবণ বলে, ও সুন্দরী তুমি কি বুঝালে মন্দোদরী? আমি সৈন্য নারী, তুমি যেন নীলবরণ, বুদ্ধি আমার সাধারণ। বৃহস্পতি গেলে তুমি ব্যাকরণ শিখাতে, উৎপত্তি গেলে তুমি প্রকাশ শিখাতে, ধন্বন্তরী গেলে তুমি সর্বধারা শিখাতে, শিবকে শিখাতে এলে শ্মশানের যোগ, নারদকে শিখাতে এলে হরিভক্তি যোগ। যে চরণ পূজন হর কৈলাস আর কাশীতে, যে চরণ পূজনে সেই সমতাদের নিশিতে, সেই চরণকে এই লঙ্কায় আসিত রানী। যদি চুরি করে না আনতেম আমার মাসিকে, যদ্যপি চোর আমি হই, কিন্তু দণ্ডযোগ্য চোর আমি হই। শাস্ত্রেতে আছে যুক্তি, আমি শুনেছি ব্রহ্মার ঠাই। এই জগতে চুরি করলেও দোষ নাই, যে বস্তুতে জীবে পায় মুক্তি। আমি শুনেছি ব্রহ্মার ঠাই, এ জগতে চুরি করলেও দোষ নাই, যে বস্তুতে জীবে পায় মুক্তি। আমি অনেক চিন্তা করি, অনেক ভাবনা করি, আর কোন উপায়ন্ত না দেখি। আমার রাক্ষস দেহ, রাক্ষস বংশ উদ্ধারের জন্য আর কোন উপায়ন্ত না পেয়ে রাতের মধ্যে রাম লক্ষ্মণ দুভাইকে হরণ করে নিয়ে পাতাল ফিরে মা ভদ্রাকালীর দরজায় বললাম। তা যদি হতো, চিরশত্রু রাম লক্ষ্মণ যদি নিধন হতো, তাহলে কি বানরগণ এমনি ভাবে এখানে নিশ্চিন্তিত হয়ে বসে থাকতো? যার যার প্রাণ ভয়ে নিজ নিজ দেশে পলায়ন করত। সে বানরগণ পলায়ন করা দূরের কথা, শুনতে পাচ্ছ মাল্যবান, সেই বানর শৈলের জয়ধ্বনিতে, সেই কটক শৈলের জয়ধ্বনিতে আমার সোনার লঙ্কাখানা কি বলতে পারিস মাল্যবান? নিধন হয়েছে। কে বললি মাল্যবান আমার পুত্র মদিরাবণ নেই? তাহলে তো আমার সোনার লঙ্কার অব্যাহত। আমি বুঝতে পারলেন এতদিন পরে নর বানরের কবলে আমার সোনার লঙ্কা অন্ধকারে পরিণত হলো, শ্মশানে পরিণত হলো। ছিল আমার